হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো তোমরা। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে আমি বানাবো চিকেন রোল। আর এই চিকেন রোলটা তো তোমরা দোকানে খেয়েছো, রেস্টুরেন্টে বা দোকানে তোমরা কিনে খেয়েছো। তো আজকে আমি সেরকমই আজকে ঘরে বানাবো। আর পরোটাটা আমি লাচ্ছা পরোটা করে তোমাদের রোলটা বানিয়ে দেখাবো। কেন লাচ্ছা পরোটা ছাড়া রোল তো একদমই ভালো লাগে না। তো চলো কী কী লাগছে একবার দেখিয়ে দিই। এখানে দেখো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আছে কুচি নিয়েছি, একটু আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। এটা আমি এক্সট্রা রেখেছি, যদি লাগে দেবো, নাহলে দেবো না। নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি নিয়েছি, এরকম লম্বা লম্বা করে দেখতে হচ্ছে, সরু সরু করে। এখানে 200 গ্রাম চিকেন আছে, বোনলেস চিকেন আছে, হাড় ছাড়া। তো নিয়ে নিয়েছি 200 গ্রাম চিকেন। আর যেগুলো লাগছে ময়দা, দেখতেই পাচ্ছ। এখানে আমি ময়দা 3টে রোল বানাবো, বাকি এক্সট্রা যে ময়দাটা থাকবে আমি রেখে দেবো, যতটা প্রয়োজন ততটাই নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু ডালডা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, একটু নুন নিয়ে নিয়েছি, একটু চিনি নিয়ে নিয়েছি। আর এটা নিয়ে নিয়েছি একটু মেয়োনিজ, এটা মেয়োনিজটাতে একটা সস তৈরি করব আমি রোলে দেওয়ার জন্য। আর নিয়ে নিয়েছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দেখতেই পাচ্ছ, খুব সামান্য। আর লাগছে আমার এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আমি। ডিম আমি একটু দেবো রোলের ভেতরে, দিলে খেতে ভালো লাগবে। আর লাগছে সস, টমেটো সস, চিলি সস নিয়েছি আমি। আর এটা করব সাদা তেল দিয়ে, মাখবো আমি হচ্ছে ডালটা দিয়ে। আর রোলটা বানাবো হচ্ছে গিয়ে সাদা তেল, ওটা ফরচুন সাদা তেল আছে। তো প্রথমে যেটা করে একটু পেঁয়াজ কাটবো আমি। এখান থেকে আমি এক্সট্রা পেঁয়াজ একটু নিয়ে নেব। এখানে যেহেতু বেশি করে কেটে রেখেছি, একটুখানি পেঁয়াজ নিয়ে নিলাম, আর একটু দরকার পড়লে নেব। তো এটাকে আমি মিহি করে একটু কুচিয়ে নেবো এটা দিয়ে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা আমি এই মেয়োনিজের মধ্যে দিয়ে দেবো। তো দেখতে থাকো। হাত আমার ধোয়াই আছে, যেহেতু ময়দা মাখবো, তো হাতটা আমি ধুয়েই নিয়েছিলাম। তো এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। এই চামচেরই 1 চামচও নয়, একটু কম আছে। তো দিয়ে দেবো নুন, দিয়ে এটা দিয়ে আমি একটা সস তৈরি করে নেব। এটা আমি রোলের ভিতরে দেবো। আর এটা দিলে কী হবে, খেতে খুব টেস্টি হবে রোলটা আমাদের। তোমরা চেষ্টা করবে। তো দেখো সসটা আমাদের রেডি হয়ে গেছে। মেয়োনিজ, পেঁয়াজ কুচি আর গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে আমি সসটা তৈরি করে নিয়ে আছি। এটা আমি রোলের ভেতরে দেব। তো চলো এটা সাইড করে রেখে দিলাম। যেটা করব, ময়দাটা মেখে নেব। তো ময়দাটা মেখে নেওয়ার জন্য কী কী লাগছে একটু দেখিয়ে দিই। এখানে প্রথমে একটু নুন দেবো, 1 চামচ। এই চামচ যেহেতু খুবই ছোট, তো 2 চামচের মতো নুন দিয়ে দিলাম। চিনিটা আমি এখানে যা রেখেছি পুরোটাই দিয়ে দেবো, কেন এগরোল একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেক্ষেত্রে আমি পুরোটাই দিয়ে দেবো। সবার শেষে আমি ডালডাটা দেবো। ডালডাটা আমি বুঝে দেবো, একবারে দেবো না। শেষে একটু আমার লাগবে ডালডা রাখার জন্য, সেজন্য একটু ডালডা আমার রাখতে হবে। তো চলো, বেশ খানিকটা ডালডা দিয়ে দিলাম। আর রোলে কিন্তু একটু ডালডাটা ব্যবহার করতেই হবে, করলে কি হবে, রোলে যেটা মুচমুচে ভাব হয় সেটা নাহলে হবে না।
তো সব উপকরণ আমি দিয়ে মেখে নেব। প্রথমে আমি এটাকে মেখে রেখে দেবো, দিয়ে আমি চিকেনটা রোলে রেডি করে নেবো। ততক্ষণ ময়দাটা একটু রেস্টে রেখে দেবো। তো দেখো সব কিছু দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। আর ময়দাটা না শক্ত না নরম, এরকম একটা ডো তৈরি করতে হবে আমাদের। দোকানে তো কিনেই খেয়েছো, তো চলো আজকে আমি একটা নতুন তোমাদের আমি যেরকম জানি বানাতে, আমি সেরকম তোমাদের সাথে সবসময় বলেছি শেয়ার করি। তো চেষ্টা করি তোমাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। তো দেখো আটাটা আমার ময়ন দেওয়া হয়ে গেছে, ময়দাটা দেখো এরকম ভেঙে যাচ্ছে। ময়ন দেওয়া হয়েছে কি করে বুঝবে? এই দেখো যখন এরকম মুঠো করব, দেখো মুঠো হয়ে যাচ্ছে, কিন্তু ভাঙছে আর ভেঙে যাচ্ছে। তো এরকমই একটা আমাদের দরকার। তো চলো একটু অল্প অল্প জল দিয়ে, একবারে জল দেবো না, অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। আর ময়দার কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। ময়দাটা যদি ভালো না মাখা হয়, রোলটা কিন্তু মুচমুচে হবে না আর টেস্টি হবে না। তো ময়দাটা চেষ্টা করবে খুব ভালো করে মাখার জন্য। তো দেখো আমার আর একটু জল লাগবে। যে বললাম না শক্ত না নরম, সেরকমই একটা মাখতে হবে ডো আমাদের। আর এখানে কিন্তু কোনো, আমি তোমরা হয়তো খেয়াল করেছো, কোনো গরম জল কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। তো আর একটু জল দেবো। তো এবার কি করব, আমি একটু হাতে ডালডা নিয়ে নেবো আর একটু। তো আর একটু ডালডা নিয়ে নেবো। দেখো তো আর একটু নিয়ে নিলাম, দিয়ে ভালো করে এবার এর সাথে মেশাবো, মিশিয়ে নিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য রেস্টে। আটাটা কিন্তু, ময়দাটা কিন্তু আমাদের খুব ভালো করে মাখতে হবে। তো বন্ধুরা দেখো আটাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আটাটা না শক্ত না নরম, এরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি মেখে। তো এটাকে এবার আমি একটু ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, রেখে আমি চিকেনটা রেডি করে নেবো ততক্ষণে। তো চলো এটাকে ঢেকে রেখে দিই, দিয়ে এটাকে আমি সাইড করে রেখে দেবো। তো চলো এটা ঢাকা থাক, তো চিকেনটাকে আমি রেডি করে নিই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা গ্যাসের কাছে চলে এসেছি। তো দেখো ননস্টিক একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। তো গ্যাসটা অন করে দেবো। তো গ্যাসটা অন করে দিলাম, গ্যাসটা অন করে দিয়েছি। একটু সামান্য প্রথমে সাদা তেল দিয়ে দেবো। তো ডিমটা আমি রেখেছিলাম বন্ধুরা, দুটো ডিম তোমাদেরকে তো দেখিয়েছি, কিন্তু ডিমটা কিসে দেবো, মানে কিসে ব্যবহার করব সেটা কিন্তু তোমাদেরকে বলিনি আমি। এটা কিন্তু আমি রোলেই ব্যবহার করব, বাট অনেকে ময়দাতে মাখে, আমি ময়দাতে দেব না, আমি এটাকে আলাদা একটু ফ্রাই করে নেব।
তো দেখো দুটো ডিম আমি ভেঙে নিয়েছি বাটিতে এরকম। সামান্য একটু নুন দিয়ে দেবো, একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, তো ডিমটা আমি দিয়ে দেবো। তোমরা হয়তো ভাবছো যে এটা কী করলো দিদিভাই, ডিমটাকে ভেঙে ভেজে নিচ্ছে। তো এটা আমি চিকেনটা যখন দেব তখন আমি ওর ভিতরে ডিমটাও দিয়ে দেবো। তাহলে কী হবে, চিকেন ডিম আমাদের দুটোই পাবো আমরা রোলের ভিতরে। দেখো ডিমটা আমি ভেজে নিয়েছি, ডিমটা আমি একটা বাটিতে তুলে রাখবো। তো ডিমটা আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এতে তুলে নেবো ডিমটাকে। আমি তো ডিমটা এরকম ছোটো ছোটো করে দিচ্ছি, তোমরা চাইলে রুটিটা যখন পরোটাটা যখন বানাবে ওর ভেতরেও দিতে পারো, বাট আমি একটু অন্যভাবে করতে চাইছি বলে আমি ওর ভেতরে এমনি করেই দেবো। তো দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আবার এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো, সামান্য দিয়েছি, বেশি দিইনি, কারণ বেশি তেলের আমাদের এখানে প্রয়োজন নেই, তো সেই জন্য। তো দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই যেটা দেবো আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার সাথে সাথে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। পরপর সবই দিয়ে দেবো এবারে এক এক করে। তো লেবুর রসটা দিয়ে দেবো এবারে আমি, যাতে চিকেনটা ভালো মতো নরম হয়ে যায়। তো দেখো লেবুটা আমি চিপে দিয়ে দিয়েছি। লেবুটা দিয়ে এবার এর মধ্যে একটু মিশিয়ে নেবো। এবার এর মধ্যে নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো, যেহেতু তো পেঁয়াজ পড়বে, তো নুনটা আমি দিয়ে দিলাম, বেশ খানিকটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি কী করবো, যে পেঁয়াজটা কোচানো আছে সেটা দিয়ে দেবো রিং রিং করে, এবার এর মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেবো। তোমরা হয়তো ভাবছো যে বাবা এরকম করে পেঁয়াজগুলো দিল কেন, কিন্তু চিকেনটা আমার এই চিকেনটার জলেই, পেঁয়াজের জলে, চিকেনটার জলেই এটা পুরো জমে যাবে।
সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই চামচের হাফ চামচ ছিল, 1 চামচ দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করবো। আর বন্ধুরা আমি কাঁচা লঙ্কাটা বলতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটা কিন্তু আমি সাইডে থালার মধ্যেই ছিল, বাট চাপা পড়ে গেছিলো বলে আমি বলতে পারিনি তোমাদেরকে। তো 4টে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দেবো, এখানে 3টে নিয়েছি আর একটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, তো ভালো না। তো 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাটা আমি কুচিয়ে দেবো। আমরা ঝাল কম খাই বলে তোমরা বেশি খেলে বেশি দেবে সেক্ষেত্রে। তো দেখো লঙ্কাটা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি, এবার এটার সাথে ভালো করে মেশাতে হবে। তো বন্ধুরা ক্যাপসিকামটাও দিয়ে দেবো আমি এর মধ্যে। তো ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তো 3-4 মিনিটের জন্য এটাতে একটু ঢেকে দেবো। 5 minutes later. তো বন্ধুরা 3-4 মিনিট হয়ে গেছে। তো দেখো তুলে নিলাম ঢাকাটা। ঢাকাটা খুলতে গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে বন্ধুরা। দেখো চিকেন কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমি যেটা করবো, এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটুখানি আমি টমেটোর সস দেবো, একটুখানি, বেশি না। তো দেখো একটু টমেটোর সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো একটু। তো আমাদের চিকেনের রোলের পুর রেডি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, পুরটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো গ্যাসটা অফ করে দিই। আর চিকেনগুলো কিন্তু দেখতে পাচ্ছ আমার ভালো ভালো সেদ্ধ হয়ে গেছে। আর ভালো করে সেদ্ধ না হলে কিন্তু খাওয়া যাবে না, কেননা রোলের পরে তো আর কিছু করা যাবে না। তো সুতরাং এখানেই সেদ্ধটা আমাকে ভালো করে করে নিতে হবে। তো ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো চলো গ্যাসটা অফ করে দিই, দিয়ে এটা আমি ঢেকে রাখি। দিয়ে ওদিকে আমি ডোটা বানিয়ে নিই, রোলের যে আটাটা মেখে রেখেছি আমি। তো গ্যাস অফ করে দিলাম, এটা ঢাকা থাক। তো বন্ধুরা দেখলে তোমার চিকেনের মানে পুরটা হয়ে গেছে। তো এখানে আমি 3টে লেচি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। বাকি আরেকটা আমি রেখে দিয়েছি। তো 3টে লেচি আমি এরকম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। রোলের জন্য একটু লেচিটা বড়ই লাগে, তো সেই জন্য আমি বড় বড়ই নিয়েছি। প্রথমে বলেছি 3টে বানাবো, তো সেই জন্য আমি 3টে লেচি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এবার আমি একটুখানি ময়দা, একটুখানি ডালডা আছে, এর মধ্যে আমি এই 1 চামচের মতো ময়দা দিয়ে দেবো। 1 চামচও নয়, একটু কম দিয়ে আমি এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখছো এরকম একটা ব্যাটার আমাদের দরকার, বানিয়ে নিয়েছি আমি তো ময়দা দিয়েছি, তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো। তো কর্নফ্লাওয়ার আমি দিচ্ছি না, আমি একটু ময়দা দিয়ে দিলাম। তো চলো এটা সাইড করে রাখি।
আর লেচি তো করেই নিয়েছি, দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার যেটা আমি বানাবো, প্রথমের রুটিটা তুমি যেভাবেই বানাও না কেন, পরেরটা তোমার ঠিক গোল হয়ে যাবে। তো প্রথমে আমি একটু ময়দা দিয়ে দেবো, এখানে একটু সামান্য একটু ময়দা ছিটিয়ে দেবো, দিয়ে এটাকে পাতলা করে বেলে নেবো। এই যত বড় পিঁড়িটা আছে আমার, তত বড় আমি এটাকে বেলে নেবো। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ, যত বড় পিঁড়ি আমি তত বড় রুটিটাকে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এইবারে আমি যেটা করব, এর মধ্যে আমি এটা ব্রাশ করে দেবো। দেখো পুরো রুটিটাতেই আমি এটা দিয়ে পুরো ব্রাশ করে দিয়েছি। এইবারে যেটা আমি করব, সরু সরু করে কেটে নেব। কাটাটা যেরকমই হোক, তোমার পরোটাটা ভালো হবে। কাটাটা টেরা বাঁকা হোক, যাই হোক, কাটাটা নিয়ে অতটা ম্যাটার করে না। তো বন্ধুরা দেখলে তো, আমি রুটিটাকে পুরো কেটে নিয়েছি সরু সরু করে, দেখতে পাচ্ছ। এইবারে যেটা করব, এটাকে আস্তে আস্তে এরকম মুড়ে দেবো। একদিক দিয়ে মুড়লে হবে না, এদিকের হাফ নিয়ে আসতে হবে, আবার এদিকের হাফ নিতে হবে। তো হয়ে গেল। এবারে আমি যেটা করব, এটাকে তুলে নেব, নিয়ে এটাকে একটু লম্বা করে নেব। তো দেখতে পারলে লম্বা করে নিয়েছি। এবার যেটা করতে হবে, একটা হাত দিয়ে এরকম ঘুরিয়ে নিতে হবে, এরকম করে আমাকে নিয়ে আসতে হবে। খুবই সহজ এবং খুব ইজি, যে কেউ বানাতে পারো। আমি খুব সহজভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যেটা এক্সট্রা থাকবে, এটা কি করবে, এর ভেতরে মুড়ে দেবে। দিয়ে দেখো, আমাদের একটা লেচি রেডি হয়ে গেল, লাচ্ছা পরোটা। তো এটাকে আমি রেখে দেবো এবারে সাইড করে। তো চলো এরকম আর একটা বানিয়ে নিই। তো দেখো আমার হয়ে গেছে, তিনটেই আমার লেচি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তিনটে লেচি আমার খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এগুলোকে বেলে নেব। তো দেখো, তো এটার মধ্যে রেখে দেবো আমি, দিয়ে একটা একটা করে বেলে নেবো একসাথে। তারপর আমি ভাজবো। বেলার সময় একটু সামান্য ময়দা দেব, নাহলে কিন্তু বেলা যাবে না।
তো বন্ধুরা দেখলে তো আমি বেলে নিলাম, বেলে আমি এটাকে রেখে দেবো। আমি সব একসাথে বেলে নেবো, তারপরে আমি ভাজবো। এটাকেও বেলে নেবো। তো চলো, তো বন্ধুরা গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। আমি তাওয়াতে ভেজে নেব। তো বন্ধুরা তাওয়াটা গরম হয়ে গেছে। তো চলো আমি রোলটাকে দিয়ে দিই। তো একটু উল্টে দেবো বন্ধুরা, এটা একটু। তোমরা হয়তো লাচ্ছাগুলো বুঝতে পারছো বন্ধুরা, যে লাচ্ছা যে আমি বানিয়েছি বড়রা, সেটা তোমরা বুঝতেই পারছো আশা করি। আগে এটাকে ভালো করে আমি একটু সেঁকে নেবো, তারপরে আমি এতে তেল দেবো। তোমরা চাইলে ডালডা দিয়েও করতে পারো, বাট আমি ডালডা দেবো না, ওখানে ডালডা ব্যবহার করেছি, এখানে দেবো না। এখানে অল্প পরিমাণে তেল দিয়ে আমি বানাবো। এবার যেটা করবো, একটু সাদা তেল দিয়ে দেবো, আর এই হাতার সাহায্যে আমি তেলটাকে ঘষে দেবো। চেপে চেপে ভেজে নেবো এটাকে। রোলের জন্য কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। আমার পরোটাটা খুব ভালো করে মুচমুচে করে ভাজতে হবে। আমি সাইডে আরেকটু তেল দিয়ে দেবো নিচটা ভাজার জন্য। তো বন্ধুরা দেখো, একটা আমি ভেজে নিয়েছি। তোমরা লাচ্ছাটা দেখে বুঝতেই পারছো, এই লাচ্ছাটা আমার পুরো বোঝাই যাচ্ছে। তো চলো, তো বন্ধুরা দেখো, আমাকে হাতে ক্যামেরা নিয়ে করতে হচ্ছে, ফোন নিয়ে, কারণ আমার স্ট্যান্ড থেকে ফোনটা বারবার বেরিয়ে যাচ্ছে। তো ওই জন্য আমি তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। তো দেখো আমার হয়ে গেছে, ওদিকে আমার দুটো অলরেডি রুটি হয়ে আছে, আর এটা হলে আমার হয়ে যায়। তো চলো আমি গ্যাসটা অফ করে দেব, এটা আর একটু ভেজে নেবো। আর লাচ্ছাগুলো তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা, দেখো কীরকমভাবে লাচ্ছাগুলো হয়েছে। আমার লাচ্ছা পরোটাটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে আমি হাতে নিয়ে ক্যামেরা করছি, কেন আমার ধরার মতন কেউ নেই। আমি প্রথমেই তোমাদেরকে বলেছি, আর স্ট্যান্ডটা যে আমার খুব ডিস্টার্ব করছে। তো চলো
আমার হয়ে গেছে 3টে পরোটা। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি। রোলের জন্য আমার 3টে পরোটা আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ লাচ্ছা পরোটা। তো দেখতেই পাচ্ছ আমার লাচ্ছা পরোটাগুলো কত সুন্দর হয়েছে। তো চলো এবার রোলটা আমি বানিয়ে নিই। প্রথমে এরকম একটা রুটি নিয়ে পরোটা নিয়ে নিলাম আমি। তো এর মধ্যে আমি প্রথমে দেবো যে চিকেনটা আমি বানিয়ে রেখেছিলাম পুরের জন্য, সেটা দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরটা আমি দিয়ে দিলাম। এবার যে সসটা বানিয়ে রেখেছিলাম মেয়োনিজ, পেঁয়াজ, গোলমরিচ, নুন দিয়ে, তো এটা এবার আমি দিয়ে দেবো এর উপরে একটু অল্প অল্প করে। এটা দিলে কিন্তু রোলের টেস্টটা আরও বেড়ে যাবে বন্ধুরা। একটু সামান্য কুচনো পেঁয়াজ দিয়ে দেবো এর মধ্যে আর একটু। তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম। সবার শেষে একটু লেবুর রস দিয়ে দেবো আমি এর উপরে একটুখানি। তো একটু লেবুর রস দিয়ে দিলাম। কিন্তু দানা কয়েকটা পড়ে গেছে, ফেলে দেবো। এবার যেটা করবো একটু টমেটো সস দিয়ে দেবো সামান্য একটুখানি। একটুখানি চিলি সস দিয়ে দেবো সামান্য। আমরা যেহেতু ঝাল অল্প খাই, তোমরা বেশি চাইলে বেশিও দিতে পারো। যেহেতু আমরা কম খাই তো অল্প দেবো, বেশি দেবো না, সামান্য। তো চলো একটু ঝাল সস দিয়ে দিলাম। এরকম আমি 3টে পেপার নিয়ে নিয়েছি সাদা। তোমরা বাটার পেপারও নিতে পারো বা এমনি যে রোলের পেপার, এগুলো রোলেরই পেপার। তো নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। তো এরকম এটাকে মুড়ে নেবো প্রথমে। আর এটা কিন্তু খুব সাবধানে মুড়তে হবে, যেহেতু লাচ্ছা পরোটা খুলে যাবে। তো খুব সাবধানে কিন্তু এটা মুড়তে হবে আমাদের। তো বন্ধুরা দেখলে তো কি সহজে আমি এই চিকেন এগ রোল বানিয়ে নিলাম। তোমরা এরকম বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টটা সাবস্ক্রাইব করে দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো আজ মতন টাটা বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো তোমরা। টাটা।